ভিন্ন রকমের আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আমি আলামিন। জানি আজকে ভিডিওটি অনেকেই দেখবে না, কারণ আমি মনে করি এইসব ভিডিও দেখা উচিত। কারণ টিভির পাশাপাশি যারা ইলেকট্রনিক্সের কাজ করছেন, যারা সাউন্ড সিস্টেম নিয়ে কাজ করছেন, তাদের অবশ্যই এই ভিডিওটি প্রয়োজন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে একটি স্পিকার, যে কোনো স্পিকার আপনারা কিভাবে সঠিক পদ্ধতিতে কয়েল বাঁধাই করবেন, এবং এই কয়েল বাঁধাইয়ের কারণেই কিন্তু আপনাদের সাউন্ড কোয়ালিটি ভালো আসে, এবং কোনটি অরিজিনাল এবং কোনটি কপি কয়েল কিভাবে আপনারা লাগাবেন, কোন পদ্ধতিতে লাগালে সাউন্ড ভালো হবে, সব কিছু বিস্তারিত তুলে ধরবো। ভিডিওটির সাথেই থাকবেন। তো দেখতে পাচ্ছেন আমার এক স্টুডেন্ট আমাকে সহযোগিতা করছে, দেখেন এই যে কাজে। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন যে মোবাইলের যে স্ক্রিন পেপারের সাথে এরকম কাগজ জাতীয় থাকে, সেটা অনেক শক্ত হয়। তো এই শক্ত কাগজ দিয়ে মূলত আমরা কয়েলটি সুন্দরভাবে দিয়ে আমরা এটা দিয়ে রাখবো কাগজে, যাতে নাড়াচাড়া না খায়। দেখতে পাচ্ছেন এই যে কয়েলটি, এটা মূলত দেখতে পাচ্ছেন চারপাশে কাগজ, আর যেটাতে কাগজ থাকবে না, অ্যালুমিনিয়ামের ঢালাই থাকবে ভিতর অংশে, সেটা হলো সবচাইতে অরিজিনাল। তো আমরা এখানে নর্মাল কয়েলটি ব্যবহার করছি, কারণ এটি আমাদের ভাড়ায় যাবে, সেই জন্য ভালো মানের কয়েল দিতে চাচ্ছি না। তো আপনারা ভালোটা ব্যবহার করবেন। তো দেখতে পাচ্ছেন কয়েলটি এরকম প্রবেশ করার পর, আপনারা দেখেন কয়েলটি প্রবেশ করার পর এখন কিভাবে আপনারা বুঝবেন যে আসলে কয়েলটি সঠিক মাপের হয়েছে কিনা, বা মেইন যে কোম্পানি যেরকম বাঁধাই করে সেরকম হয়েছে কিনা, সেটা বোঝার জন্য একটি টেকনিক আছে। সেটি হলো, আপনারা যখন কয়েলটি ভিতরে দিবেন, কয়েলটি ভিতরে দেওয়ার পর আপনাদের একটি পদ্ধতি আছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এই যে দেখেন কয়েলটি আমি হাতে নিলাম। এই কয়েলটি হাতে নেওয়ার পর আপনারা দেখবেন যে ভিতরের অংশে একটি চেননক দেওয়া আছে। কোম্পানি আমাদেরকে চেননক দেয় বোঝার জন্য। তো ওই চেননকটা দেখে আপনাদের বুঝতে হবে যে মিডল পয়েন্টে আছে কিনা। যদি মিডল পয়েন্টে না হয়, তাহলে কিন্তু সাউন্ড ভালোভাবে আসবে না, ক্লিয়ার আসবে না। তো এটা দেখার জন্য আমি দেখেন একটু ক্যামেরা জুম করতেছি। ক্যামেরা জুম করার পর ওই যে দেখতে পাচ্ছেন কয়েলের অংশটা চিনাচ্ছে, কয়েলের অংশটা কিন্তু দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন যে এই যে গোল রাউন্ডও আছে, গোল রাউন্ডের মাঝ বরাবর ওই যে কয়েলের অংশটা দেখা যায়। এটা সোজাসুজি রাখবেন, সোজাসুজি রেখে আপনারা ওই যে কাগজ দিয়ে সুন্দরভাবে, যাতে নাড়াচাড়া না করে, সুন্দরভাবে আপনারা দিবেন। মানে এই কয়েলটা একদম ভিতরেও দেওয়া যাবে না, আবার একদম উপরেও দেওয়া যাবে না, মিডল পয়েন্টে রাখতে হবে। যখন আমাদের সাউন্ড চলবে বা বিট দিবে, তখন কিন্তু এটা আপ ডাউন করবে। একদম নিচে নিচে কোনো রকমের যাতে কয়েলের কোনো ম্যাগনেটের সাথে না লেগে যায় চলতি অবস্থায়, এটা এদিকে নজর রাখবেন। তো দেখতে পাচ্ছেন এখন আমরা কাগজটি ঢুকিয়ে দিচ্ছি। পাশেই আপনারা এরকম কাগজ বা শক্ত জাতীয় কাগজ আপনারা ঢুকিয়ে নেবেন। কেন ঢুকিয়ে নেবেন? কারণ এই কাগজটা দিয়ে কিন্তু আপনারা গাম দেবেন। যদি গাম দেন আর যদি কয়েলটা আকপোজ হয়ে যায়, তাহলে কিন্তু সাউন্ড কোয়ালিটি ভালো আসবে না। অনেক সময় কিন্তু কয়েল কেটে যায়, কয়েলে কোনো রকমের টাল থাকা যাবে না। তো এই জন্য কাগজগুলো আমি ভরে দিচ্ছি। তো কাগজগুলো ভরে দেওয়ার পর এরপর আপনারা তাগা নেবেন, অথবা যে কোনো সুতো নেবেন মোটা জাতীয়, সেগুলো এই কয়েলের পাশ থেকে আপনারা সুন্দরভাবে দিয়ে ভালোভাবে নেগেটিভ পজিটিভ গাম ব্যবহার করবেন। তো আমাদের কাছে নেগেটিভ পজিটিভ গাম, তো যেহেতু আমাদের কাছে নেগেটিভ পজিটিভ গাম নেই, সেই কারণে আমরা ডেন্ডি গামটি ব্যবহার করব। সুন্দরভাবে কাগজে এরকম আপনারা দিয়ে তারপর গামটা ব্যবহার করবেন। এরপর আপনারা তাগা বা সুতো দিয়ে কিভাবে কয়েলটির পাশে আপনারা রাউন্ড দিয়ে সুন্দরভাবে আপনারা লাগাবেন, সেটা দেখাবো। নেগেটিভ পজিটিভ গাম দিলে বেশি ভালো হয়, আমাদের কাছে নেই। আমরা এখন ডেন্ডি গামটা দিব। ডেন্ডি গাম দিলেও হয়, তবে একটু শুকায় দেরিতে। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কয়েলটির পাশে কাগজটি দিয়ে ফেলছি। এখন আমাদের যে ওই যে তাগা বা সুতো দিয়ে আপনারা কিভাবে কয়েলটিকে পেঁচিয়ে আপনারা গাম দেবেন, সেটা এখন দেখাবো। আর এই যে দেখতে পাচ্ছেন কয়েলের দুইটি প্রান্ত আছে। এই দুইটি প্রান্ত আপনারা ভালোভাবে ঘষে নেবেন, কারণ যদি দুইটি প্রান্ত ভালোভাবে না ঘষে নেন, তাহলে কিন্তু লাইন পাবে না, লুজ কন্ট্যাক্ট থাকবে। এটা ঘষে নেবেন, কারণ উপরে একটি কার্বন জাতীয় থাকে, তারপর কিন্তু আপনাদের কয়েলটিতে কাজ করবে। তো এখন কয়েলটি ভালো কিনা মন্দ সেটা দেখার জন্য আমরা মিটার দিয়ে একটু পরীক্ষা করতে চাই। আপনারা কন্টিনিউটি রাখবেন, বিপ সাউন্ডে রাখবেন। যদি কয়েল ধরার পর যদি বিপ সাউন্ড আসে, তাহলে ভালো, আর যদি বিপ সাউন্ড না আসে, তাহলে খারাপ। আবার অনেক সময় দেখা গেছে যদি ফুল যদি কন্টিনিউটি মোডে আসে, বা অ্যানালগ মিটার দিয়ে দেখবেন, ফুল যদি আসে, অনেক সময় শর্ট থাকলেও হয়। তো এখানে মোটামুটি বিপ সাউন্ডটা আসলেই এখানে আমরা বুঝবো যে আসলে কয়েলটি ভালো কিনা। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা দেখতেছি যে আসলে বিপ সাউন্ড আসছে, তার মানে কয়েলটি ভালো। এখন আমরা পরের কাজে যাব। তো এখন আমাদের কাজটি দেখতে পাচ্ছেন, তাগা অথবা এরকম সুতো নেবেন। তাগা নিলেও বেশি ভালো হয়। তাগা নিয়ে আপনারা এটা ভালোভাবে মোটা করে পাকিয়ে তারপর আপনারা কয়েলের পাশে দিয়ে এরকম আপনারা হালকা ঢুকিয়ে দিবেন। ঢুকানোর পর আপনারা পাশে পাশে গাম দিবেন, কারণ এটা দেওয়ার কারণ হচ্ছে, না হলে সরাসরি গামটা নিচে চলে যাবে, সেক্ষেত্রে কিন্তু কয়েলটি সমস্যা হবে এবং ভালোভাবে সাউন্ডটা আসবে না। তো এই জন্য আপনারা এটা ভালোভাবে দিয়ে যখন দেওয়া শেষ হয়ে যাবে, তখন কিন্তু আপনারা নেগেটিভ পজিটিভ গাম দিবেন। তো আমরা এখন ডেন্ডি গামটি দেবো। তো
তো দেখতে পাচ্ছেন এই আমাদের ডেন্ডি গামটি। তো ডেন্ডি গামটি এখন কিন্তু আমরা সুতোর উপর থেকে দিয়ে যাব। তো এই যে দেখতে পাচ্ছেন এখন দিয়ে যাইতেছি, এখন কিন্তু আমাদের ফিনিশিং ভালো হচ্ছে। যদি আমরা সুতো না দিতাম তাহলে সরাসরি কিন্তু গামটা নিচের দিকে চলে যেত। তো এই যে আমরা গামটা দিয়ে দিচ্ছি। তো গামটি দেওয়ার পর আপনারা কমসে কম আপনারা একদিন শুকাতে দিবেন, রোদে শুকাতে দিবেন, অথবা রোদ না হলে আপনারা একদিন রেখে দিবেন, তাহলে কিন্তু এই গামটি একদম শক্ত হয়ে যাবে। তো এখানে নেগেটিভ পজিটিভ গাম দেওয়া উচিত, কারণ আমার কাছে নেই সেজন্য আমি দিচ্ছি না। তো এরকম আপনারা দিবেন। তো দেওয়ার শেষে আপনারা অবশ্যই রোদে দিবেন। রোদে না থাকলে আপনারা ঘরে রেখে দিবেন বা দোকানে রেখে দিবেন, একদিন পর আপনারা কাজ করবেন। আর সাথে সাথে কাজ করা যাবে না, সাথে সাথে কাজ করা যাবে না বা সাউন্ড দেওয়া যাবে না, তাহলে কিন্তু কয়েলটিতে সমস্যা হতে পারে। আর অনেকেই আছেন সাউন্ড সিস্টেম ভাড়া দেন বা কাজ করেন, অনেকেই আছে মেশিন কিন্তু ওয়াট বেশি, স্পিকারের ওয়াট কম, সেক্ষেত্রে কিন্তু বারবার কেটে যাবে। এই জন্য আপনারা একটা ক্লোজ ওভার লাগিয়ে নেবেন, ক্লোজ ওভার সার্কিট আছে সেগুলো লাগাইলে আর স্পিকার কাটে না। তারপর আপনারা যে মাপ আছে, যে ওয়াট আছে সেইটিতে ব্যবহার করলে তাহলে সঠিক প্রকারে আপনারা স্পিকার সাউন্ড পাবেন এবং কাটবে না। তো এখানে দুইটি প্রান্ত এই যে দেখতে পাচ্ছেন, এখানে আমরা লাগিয়ে নেব আগের যে কালেকশনে এই যে দুইটি প্রান্ত কয়েল আছে এগুলো লাগিয়ে নিব। তো লাগিয়ে নিলেই আমাদের মোটামুটি সাউন্ড কিন্তু একদম ওকে থাকবে। তো এই গামটি কিন্তু দেওয়া হয়ে গেছে, তো আপনারা ভালোভাবে দিবেন। তো গামটি দেওয়ার পর এবং শুকানোর পর আপনারা লাইন দিবেন এবং ঘষে নেবেন, ঘষে আপনারা কালেকশনে ঝালাই করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের এখন বর্তমানে কাজ শেষ। আরও দেখতে পাচ্ছেন একটি স্পিকার আছে, এটাতে পেপারটি নেই। তো পেপার কিভাবে বাঁধতে হয়, মানে যে আপনার উপরে যে পর্দাটা থাকে কিভাবে বাঁধতে হয় সে নিয়েও ভিডিও দেবো, যদি আপনারা কমেন্টে জানান। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর এরকমই সহজ আপনারা সাহস করে কয়েল বাঁধলে সাউন্ড কোয়ালিটি ভালো আসবে। তো সামনে আরও এলইডি টিভি, সিএটি টিভির ভিডিও আসছে, চ্যানেলটির পাশেই থাকুন এবং ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।